বাড়িতে এসে দেখো এবার এটাকে কাটার পালা, সাথে কিছুটা মাংস রয়েছে সেটাকে বার করে নিতে হবে, আর এই দুটো জিনিসকে আলাদা করে নিতে হবে। তো এই হচ্ছে পাঠার বিচি খাওয়া সেই দিদি। কি বর্ষাপু, আপনিও কি টেস্ট করবেন নাকি পাঠার বিচি? না, আমি বুঝতে পারছি বর্ষাপু পাঠার বিচি খাবে না, কিন্তু এই বিচিগুলো দিদির হাতে দেখার পর আমার নিজেরই একটু ব্যথা লাগতেছে। আরে কি কর। আর সাথে এই যে লম্বা মতন ঝুলছে, এটা কি বলো তো? আমি আর বলছি না, থাক, বাজে কথা বলতে নেই। দিদি হাতে পাঠার বিচি নিয়ে বলতেছে বাজে কথা বলতে নাই। উনি এই পাঠার বিচি হাতে নিয়ে যে মুস্কি হাসি দিচ্ছে, দিদির মনে হয় দাদার কথা মনে পড়ছে। ঠিক বলেছিস। এবারে এগুলোকে কেটে নেব। আর আমি দোকানে শুনলাম এগুলো নাকি খায়, কিন্তু কারা খায় আমি জানি না। আমি জীবনে ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছি। আর এক মিনিট ভাই, এইভাবে কেউ কাটে? পাঠার বিচি হলেও পেইনটা আমি ফিল করতেছি, আর এই পেইন শুধু আমি না, তত বেড়া মানুষ আছে যারা দেখতেছে সবাই ফিল করব। নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। Hey, what's up বাঙালি, I'm back with another video. Welcome to Sounds Club. আজকের ঘটনা কি? তো আজকে দেখবো পাঠার বিচি রেসিপি আর হসপিটাল ব্লগ। তো আসেন দেরি না করে শুরু করা যাক। কমেন্ট করে জানিও। দেখো আমাদের পাঠার বিচি, আর এটা আজকে খেয়ে দেখবো যে কেমন খেতে হয়েছে। ফার্স্ট টাইম আমি আজকে খাচ্ছি। তো অবশেষে পাঠার বিচির রেসিপি তৈরি হয়ে গেল, আর দিদির এই প্রথমবার পাঠার বিচি খাওয়া। তবে এটা কিন্তু খুব নরম। এর টেস্টটা কিন্তু পুরো আলাদা। পাঠার বিচি খেতে খেতে দিদির কার বিচির কথা মনে পড়ে হাসি আসতেছে। আমি তাই ভাবতেছি, পাঠার বিচি খেয়ে দিদি খুশিতে ঠেলায় আত্মহারা। দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি। তো এই হচ্ছে হসপিটাল ব্লগ, মানে আজকাল যা শুরু হয়েছে ব্লগের নামে, বাথরুম ব্লগ, হসপিটাল ব্লগ, হানিমুন ব্লগ, মানে কুছবি। আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল, আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ। আরে আরে কেউ ভাই যে ওর দাদু হসপিটালে ভর্তি, ওর দাদুর বিয়ে না, যে এত মেকআপ আর সাজগুজ দিয়ে যাইতেছে, ছোটবেলায় টাইম মতো সব টিকা না দেওয়ার ফল। দেখা আপনি লাপরওয়াহি কা নতিজা। এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। যদি দাদু সুস্থ হয়ে বাসায় ফিরে আসে আর এই ব্লগ দেখে, এই ব্লগ দেখার পর সে তখনই মারা যাবে। তো এখন হসপিটালে দাদু আছে বলে হসপিটাল ব্লগ, তারপর যখন দাদু মারা যাবে তখন হবে দাদুর মৃত্যুর ব্লগ, মানে কুছবি। আমি বুঝি না এরা বাইরে কিভাবে ঘুরে, এদেরকে নিয়ে পাবনায় বন্দি করে রাখা উচিত। তো আমি আর এইসব নিতে পারতেছি না, আমি এখন যাব পাঠার বিচির ব্লগ বানাতে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।